আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এসএফডিজ অ্যাডভান্স ট্রেনিং এন্ড সার্ভিসিং। আজকে আমরা একটা ব্লাইন্ডিং মেশিনের কার্বন কিভাবে চেঞ্জ করতে হয় এটা দেখাবো। মূলত আমাদের কমপ্লেইন ছিল এই ব্লাইন্ডিং মেশিনটি চলতেছে না। আমরা খুলে দেখলাম যে এই যে কার্বনগুলো আছে, কার্বনগুলো ছোট হয়ে গেছে। তো আমরা আজকের ভিডিওতে আমরা দেখবো যে এই কার্বনগুলো কিভাবে চেঞ্জ করতে হয়। আপনারা যারা সবার ঘরে ব্লাইন্ডার আছে, বেশিরভাগ ক্ষেত্রে এই কার্বনগুলো ক্ষয় হয়ে যাওয়ার কারণে ব্লাইন্ডার গুলো চলে না, যার কারণে আমরা মনে করি যে ব্লাইন্ডার নষ্ট হয়ে গেছে। না, আসলে মূলত বাজার থেকে এক জোড়া কার্বন কিনে নিয়ে এসে আপনি যদি কার্বন গুলো পরিবর্তন করতে পারেন তাহলে আবার ব্লাইন্ডারটা সচল হয়ে যায়। নিজেরা এই কার্বন গুলো চেঞ্জ করতে পারবেন। আমরা আজকে দেখিয়ে দিব যে কিভাবে কার্বন গুলো চেঞ্জ করতে হয়। আপনারা ভিডিওতে আমাদের সাথে থাকুন, আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিওটা দেখাবো। সুপ্রিয় ভিউয়ার্স, এখনো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকন প্রেস করে দিবেন যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দ্রুত দেখতে পারেন। আর লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, লাইক, শেয়ার, কমেন্টস করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আসুন আমরা আমাদের ভিডিওতে ফিরে যাই। আমরা দেখছি এখন আমাদের পিছনের যে অংশটা স্ক্রু দিয়ে লাগানো, পিছনের অংশটা মূলত আমাদের টেকনিক্যাল যে বিষয়গুলো আছে এখানে এই কভারের ভিতরে লাগানো আছে। এক্সট্রা স্ক্রুড্রাইভার দিয়ে এগুলো খুলে নিচ্ছি। হ্যাঁ, এটা আমরা খুলে নেওয়ার পরে এখন আমরা ভিতরের অংশটা আলাদা করব। আপনারা দেখছেন যে এখানে ভিতরে আরো স্ক্রু আছে। স্ক্রু দিয়ে আমরা এই যে সাদা আমাদের যে অংশটা আছে এই অংশটা আমরা আলাদা করে নিব। এখানে আমাদের এই ওয়্যারটা আমরা বের করে নিব। হ্যাঁ, আর এদিকে আমাদের যে সিলেক্টর নব আছে, সিলেক্টর নবটা দিয়ে আমরা মূলত ব্লাইন্ডারটাকে অন অফ করে থাকি, চালু করে থাকি এবং বন্ধ করে থাকি। এখানে একটা নাট দিয়ে এই সিলেক্টর নবটা টাইট করে লাগানো আছে। এখন আমি নাটটা খুলে ফেলবো। এটা আপনারা অনায়াসে সহজে যে কোনো নোজ প্লাস দিয়েও খুলে ফেলতে পারেন, বা যে কোনো প্লাস থাকুক, অথবা এটা হচ্ছে 12 নম্বর আপনারা রিং অথবা ডালি দিয়েও খুলতে পারেন এটা। হ্যাঁ, আমরা সিলেক্টর নবটি খুলে নিলাম। এবার আমরা যে সাদা অংশের যে স্ক্রুগুলো আছে, সাদা অংশটাকে আলাদা করার জন্য স্ক্রুগুলো খুলে নিচ্ছি। আমরা দেখতেছি ব্লাইন্ডারের মূল ইউনিট বের হয়ে আসছে। এটাই মূলত মোটরের অংশ। এই অংশে এখন আমরা আগের কার্বনটি খুলবো এবং নতুন করে যে কার্বনগুলো নিয়ে আসছি সেগুলো পরিবর্তন করে লাগাবো। এখান থেকে এই কার্বনগুলো ছোট হয়ে গেছে। আমাদের এখন নতুন কার্বন, এটা বড় কার্বন। এই কার্বনগুলো মূলত ছোট হয়ে যাওয়ার কারণে ব্লাইন্ডারটা চলছে না। দুইটা কার্বন, এগুলো ছোট হয়ে গেছে কার্বনগুলো, এই কারণে কার্বনটা চলতেছে না। আমরা এখন নতুন এই যে এক সেট কার্বন নিয়ে আসছি, দুই পাশে দুইটা, এখানে বসাবো। এখানে একটা বসাবো আর এই পাশে একটা বসাবো। হ্যাঁ, এই কার্বনগুলো বসাই দিলে আমাদের ইনশাআল্লাহ ব্লাইন্ডারটা চলা শুরু করবে। আপনারা দেখতে থাকুন, আমরা কার্বনগুলো লাগাচ্ছি। ওইটার লাগানো নাই। একটা টেস্টার দাও তো। হ্যাঁ, ঠিক আছে। ঢুকে এটা ব্যান্ড করে দেবে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা এখানে কার্বনটা এখানে ভিতরে দিয়ে তারপরে এটাকে একটু এদিকে ব্যান্ড করে দিলাম। ঠিক আছে। ঠিক একইভাবে এই পাশেরটা আচ্ছা, লাস্টে এনে বলে দিবেন যে অবশ্যই কার্বন দুইটা দোকান থেকে আসল যেটা এটা মিলে আনতে হইব মাপ দিয়া। অনেকেই ভুল করেন যে মাপ দিয়া না আইনা পরে আনার পরে এটা বড় হয়ে যায়, ছোটো হয়ে যায়। এজন্য যেটা সাথে ছিল এটা নিয়ে মাইপা নিয়ে আসবেন।
হুবহু বাজার থেকে যে মানের আমাদের এখানে কার্বনটা আপনারা পাবেন ওই মানের ওই ডিজাইনের কার্বন নিয়ে আসবেন। বড় ছোট কার্বন বা এই যে এরকম যদি আমাদের প্রবেশ করানোর ক্ষেত্রে সমস্যা হয় তবে এটা কার্বনটার ভিতরে দিয়ে তারের মাথায় যে পাটটা আছে, পাটটা এখানে গ্রুপ আছে, গ্রুপে দিয়ে দিবেন। হ্যাঁ, ঠিক আছে, এটা বাইন্ড করে দেবেন। হ্যাঁ, ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সমস্ত কানেকশন কমপ্লিট করলাম। কার্বন এখানে লাগিয়ে নিলাম। কার্বন লাগিয়ে যথারীতি আমরা এখানে ওভারলোডের কানেকশনটা করে ওভারলোডে আমরা একটা ফেজ, এটা জাস্ট একটা সুইচ হিসেবে ওভারলোড কাজ করে আমাদের একই লাইনের ভিতরে সিরিজে আমরা এটাকে লাগিয়ে দিলাম, আর এটা আমাদের ফেজ চলে গেল এখানে। এখন এখন আমরা এটা আমরা ফিটিং করে দিচ্ছি। ফিটিং করে দিচ্ছি। হ্যাঁ, ফিটিং করে আমরা স্ক্রু গুলো লাগিয়ে দিচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের বোর্ডে স্ক্রু দিয়ে আটকানো কমপ্লিট হয়ে গেছে। এখন ব্লাইন্ডারটি চালু করার জন্য সম্পূর্ণ রেডি। আমরা ব্লাইন্ডারটি এখন চালু করব, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে এটা চালু হয়ে গেছে। হ্যাঁ, আমরা চালু করে দিলাম। আপনারা এভাবে একটা ব্লাইন্ডার খুব অতি সহজে ঘরে বসে আপনারা ঘরে বসে আপনারা ব্লাইন্ডার ঠিক করে নিতে পারেন। একটু চেষ্টা করলে হয়ে যাবে ইনশাল্লাহ। তবে খেয়াল রাখতে হবে বাজার থেকে যে কার্বন গুলো কিনে আনবেন অ্যাকুরেট ঘাটের বা অ্যাকুরেট স্লটের যেন কার্বন গুলো হয়, অ্যাকুরেট কার্বন কিনে নিয়ে আসবেন। হ্যাঁ, তাহলে আপনারা সহজে লাগিয়ে ফেলতে পারবেন। তো আজকে আমাদের ভিডিও এ পর্যন্ত। আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হয়েছেন। যদি সামান্যটুকু উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে আজ এই পর্যন্ত। দেখা হবে আগামী ভিডিওতে অন্য একটি সমাধান নিয়ে। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। আল্লাহ।